আরে সকাল হয়ে গেছে, কিন্তু এ কি, ও তোমার চুল মুখে করে শুয়ে আছে। চুলটাকে কেটে দি, না হলে তোর ঘুম ভেঙে যাবে। ওকে তো একদমই ঘুম থেকে উঠানো যাবে না। আরে কত বড় বড় দাড়ি বের হয়েছে, এই দাড়িগুলোকে একটা কেটে নি, পরে এগুলো বিক্রি করে আমি শপিং করব। এবার যাই চাবিটা নিয়ে আমার সব পার্সেল গুলোকে একটা একটা ঘরের ভিতরে ভরে নি। ও তো এখন ঘুমিয়ে আছে, এই সুযোগে আমাকে সব পার্সেল গুলো আনবক্সিং করতে হবে। না হলে যদি ও ঘুম থেকে উঠে দেখি আমি এতগুলো জিনিস অনলাইন অর্ডার করেছি, তাহলে তো আমাকে অনেক বকাঝকা করবে। কারণ আমার হাজবেন্ড অনেক কিপটে, সে অনলাইনে জিনিসপাতি কিনা তো একদমই পছন্দ করে না। ও ভাবছে আমি এইসব জিনিসগুলো কিনে বেকার টাকা নষ্ট করছি, কিন্তু ওকে কে বোঝাবে আমার সংসারের কাজের জন্য এই জিনিসগুলো কতটা হেল্প করে আমার। আর এই ছোট ছোট গ্যাজেট গুলো তো কাজের সাথে সাথে আমার বাড়িটাকে অনেক সুন্দর করে সাজাতে হেল্প করে। আসলে আমার কপালটাই খারাপ, না হলে কি এতটা হার কিপটে লোকের সঙ্গে আমার বিয়ে হয়। যাই হোক, তোমাকে যদি অনলাইনে জিনিস কিনতে ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। জানি কেউ লাইক করবে না, তবুও বলছি।